হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো দেখতেই পাচ্ছ মুখ চোখের অবস্থা। নিউ ইয়ার আসছে, তো আমাদের সেটা হতে হবে। আজকে বাইকটা সার্ভিস করব। তো আমার বাইকটা খুবই খারাপ অবস্থা। আমাদের পক্ষীরাজ যে তোমাদেরকে অনেক অনেক জায়গা দেখাতে সাহায্য করবে, তো ওকে তো আগে রেডি করতে হবে, দেন ওর টায়ারটা আগে ঠিক করবো ভাবছি। তো চলো দেখে নেই আমার বাইকটা কি অবস্থা, তোমাদেরকেও দেখাই বেশি দেরি না করে। তো এইটা হচ্ছে আমার দোকান। তো এই দিকটা তোমাদের আগেও বলেছি, এই দিকটা হচ্ছে নিয়ারেস্ট চাওয়াপুকুর স্টেশন, আর হচ্ছে এই যে দিকটা আছে এই দিকটা হচ্ছে বসিরহাট কলেজ। তো দেন আমার বাইকটার কি অবস্থা তোমরা দেখে নাও। আমাদের চেনু মিস্ত্রি বাইকটা নিয়ে চলে এসছে, চেনু আরফে চেনেক্স, ওর ভালো নাম আমের আলী। তো আমার বাইকটার কি অবস্থা তোমরা একটু দেখে নাও। তো দেন সবই তো তোমাদেরকে বলেছি। বাইকে আমপান চালিয়ে দেয়। তো অলরেডি শুরু হয়ে গেছে বাইক সার্ভিস। তো এখানে মূলত সেকেন্ড হ্যান্ড গাড়ি তোমরা পেয়ে যাবে খুব কম দামে। প্রচুর ভালো ভালো কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়ি পেয়ে যাবে, পুরনো এবং ভালো কন্ডিশন। প্রত্যেকটা গাড়ি যত্ন সহকারে রিপেয়ারিংও করে সেট আপ করে তারপরে কাস্টমারদের হাতে দেওয়া হয়। এখানে এমন কোনো পার্টস নেই যা পাওয়া যায় না। দেন এটা হচ্ছে আমাদের বাবুদা। তো তোমরা সবাই জানো যে বাবুদা, এটা বাবুদার বাইক সার্ভিসের দোকান। এখানে আরেকজন মিস্ত্রি আছে, বাবুসোনা। তো বাবুসোনা এখন খুব ভালো ছেলে, ফোন নিয়ে ঘেরছে, কিন্তু বাবুসোনার তোমরা সবাই চেনো বাবুসোনাকে। তো আর কিছুই বলবো না। তো আমার বাইকটা সার্ভিসিং হচ্ছে, দেখো। দেন এটা হচ্ছে বাবুদা, এখন গাড়ির একটা কাজ চলছে এখানে। চারিদিকে রেঞ্জপত্র সরি সিটি আছে। হ্যাঁ হ্যাঁ, যত্ন সহকারে বাবুদা বলছে যে যত্ন সহকারে ইঞ্জিনের কাজ টাজ করা হয়। তো তোমরা একবার কাজ করিয়ে দেখতে পারো, আমার গাড়ি তো করাই। দেন এটার ইঞ্জিনের কাজ করানো হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে ইঞ্জিন খোলা আছে। তো খুবই ভালো করে, তোমরা অবশ্যই নাম জানবে বাবুদার। তো যারা না জানো, হ্যাঁ না দরকার নেই। তো আমাদের চেনু লেগে পড়েছে আমাদের পক্ষীরাজটাকে সাজাতে। নতুন ইয়ার আসছে, চেনেস পকেট তাকি বড় চেনু, চেন বিশেষজ্ঞ চেনেক্স। আমের আলী গাজী, ও বাইক সার্ভিসটা খুবই সুন্দর করে, তাই ওর হাতে দিলাম। বাবুসোনা ভালো করে না, তাই বাবুসোনা মোটেও ভালো করে না, কিন্তু ভালো ছেলে, খুবই ভালো বাইক সার্ভিস করে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। ও বাবা, মনোযোগ সহকারে ছেলে আবার পালিশ লাগাচ্ছে, দেখো কিভাবে। এটা তো পাবলিশ হবে ভাই, সবাই দেখবে। কই একটু মুখটা দেখি। হ্যাঁ ঠিক আছে। বাদাম টাকা বাদাম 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 হ্যাঁ। ভিজিয়ে দিচ্ছ স্পেশাল ভাবে, কিন্তু হাই স্পিড মোটর লাগানো আছে। তোমরাও এসো, যেন কিন্তু মনোযোগ সহকারে কাজটা করে। আমি শোরুমে দিয়েছি গাড়ি কাজ করাতে, সার্ভিস করাতে, তা ওদের সার্ভিস যা করে তোমরা অবশ্যই জেনে থাকবে। তো আমার পছন্দের বেস্ট জায়গা হচ্ছে বাবুভাই বাইক সার্ভিস সেন্টার। তো সেখান থেকেই করাই সম্পূর্ণ কাজ গাড়ির। বলো একটু দাদু কি বলছে, সবাই শোনো। দাদু হংকং পার্ক, হংকং পার্ক। হ্যাঁ, আমাদের দাদুর জন্য একটা পাত্রী চাই। দাদু কিন্তু এখনো সিঙ্গেল। তো যদি কেউ মিঙ্গেল হতে চাও দাদুর সাথে তো চলে এসো। এইসব গাড়িগুলো বিক্রির গাড়ি, কত সুন্দর সুন্দর নতুন নতুন মডেলের গাড়ি আছে। আরও অনেক গাড়ি আছে বাবু ভাইয়ের বাড়িতে। তো তোমরা যদি কোনো গাড়ি কিনতে চাও তো কন্ট্যাক্ট করতে পারো। দেন এই একটা গাড়ি রেডি হচ্ছে, ফুল রেডি হচ্ছে, তোমরা চালিয়ে দেখে নিতে পারো। বাবু ভাইয়ের গ্যারেজ, বাইকের গ্যারেজ। তো পুরো দোকানটায় মালে ভর্তি আছে। দেন তোমাদের যদি কোনো পেয়ার পার্টস লাগে যেটা নেই, পাওয়া যাচ্ছে না, তো সেটাও বাবু ভাই অ্যারেঞ্জ করে দিতে পারে।
ঠিক এত কথা আটকানো যায় নাকি বাবা? ফোন করিস কেন? তো বাবা ভাই মাস্ক একটু নিচে নামাও নাকি? কথাটা কে বললো দেখি একটুখানি মুখটা? তোমার চাঁদ বদনটা আমরা একটু দেখি। মাই নেম ইজ বাবুসোনা। আচ্ছা, তোমার নাম বাবুসোনা? আমার নাম চুলবুল পান্ডে। তো এই মুহূর্তে একটা বিশেষ একটা সাইকেল দেখতে পাচ্ছি। ভালো আছো? তো বলো এখন কোথায় যাচ্ছ? এখন যাবো অনুষ্ঠান বাড়ি। অনুষ্ঠান বাড়ি? তা ঠিক আছে। অনুষ্ঠান বাড়ি ওই জন্য গোটো খালি করেন। কাকার পোশাকটা কিন্তু দারুণ। কাকাকে মানিয়েছো ভালো। তুমি 1 ঘন্টা পরে আসো। তাহলে এক কাজ করি, এই অবস্থা অনুষ্ঠান বাড়ি খাবো, খেয়ে চান করে আসতে পারো করো। কাকা এই সাইকেলটা আপনার? এইখানে মানে এই সাইকেলটাই মানে কিছু এই গাড়ি আমি ভাত দিচ্ছি। আচ্ছা, এই গাড়ি ভাত দিচ্ছে। তো অ্যাকচুয়ালি মানে এই গাড়িতে কি করা হয়? এই গাড়িতে কি করা হয়? আমার বিস্কুট এই যে করি। আচ্ছা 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 আচ্ছা, পাপড় বিস্কুট বিক্রি করে। করে দেবো। এটা নিয়ে আছেন আমার বাবা, তোমরা দেখতেই পাচ্ছ। তো কাকা কিন্তু পাপড় বিস্কুট বিক্রি করে এই গাড়িটাই করে। হ্যাঁ, এই গাড়িটাই করে বিক্রি করে। আরও অনেক কিছু আছে। কাকার সঙ্গী হচ্ছে এই সাইকেলটা। তা সাইকেলটায় লুকিং গ্লাস পর্যন্ত লাগানো আছে, বাবা বিশ্বকর্মার ছবি আছে। তো কাকা এই সাইকেলটা নিয়ে কত দূর গিয়েছো? ও যা হেমালগঞ্জ থেকে হিমালগঞ্জ পর্যন্ত? বাবা, তো বসিরহাট থেকে হেমাল বালালি তারপরে 20 নম্বর। হ্যাঁ, ঠিক। তারপরে এদিকে 20 নম্বর বালালি। তারপরে তারপরে চারখালি বদলা। আচ্ছা আচ্ছা, তা তোমরা তো অবশ্যই শুনতে পাচ্ছ যে কাকা কোথায় কোথায় গিয়েছে। তো এই পাপড় বিক্রি করে। হ্যাঁ, কাকা আপনার বাড়ি কে কে আছে? বাড়ি আমার ভাই বৌমা আছে। আচ্ছা, আপনি বিয়ে করেননি? না। তা আপনার কি বিয়ে কথা করবেন নাকি? হ্যাঁ, বিয়ে থা করবেন? আপনি ক্যামেরায় বলতে পারেন যদি বিয়ে থা করেন। তো এরা সবাই দেখছে কিন্তু ভিডিও। হ্যাঁ, আপনার যা মনে দিচ্ছে আপনি বলতে পারেন। কাকা আবার আয়না ভোট টাকা দিতাম। হ্যাঁ, কাকা আবার ভুরুটা কালি করবে। ভুরু কালি করবে কাকা ইয়ং সাজছে। বলেন কাকা, আপনি কি বিয়ে থা করবেন? হ্যাঁ, না যেটা করো। আচ্ছা যেটা খাইতেও যায় নেই। আচ্ছা, আয় নেই। ভোট টাকা দিতাম। তাই সব মানুষগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, তো খুবই কষ্ট করে। পরিস্থিতি নেই তাই কিছু করতে হয়নি। দেখতে পাচ্ছেন আজ পর্যন্ত বিয়ে থাওয়া হয়নি। কেটলি আছে, মনে হচ্ছে লোকটা নিজেই সব কিছু করে গুছিয়ে সব এর উপরে উপার্জন করে। কাকার ব্লেজারটা কিন্তু দারুণ ব্লেজার। হ্যাঁ, কোথা দিয়ে নিয়েছেন কাকা? বেলো এক দেশে আচ্ছা, গিফট? এক দেশে একজন গিফট করেছে তাই তো? ভালো। ও দেশে শুরু নেওয়াই এমনি থাকা হয় কোথায়? বাড়ি হবে নিচে বাড়ি। নিজস্ব বাড়ি কোন জায়গায়? ওই তো আচ্ছা আচ্ছা, তো দুটো হেডলাইট আছে দেখতে পাচ্ছেন। এরকম হচ্ছে না। আচ্ছা, এই হেডলাইট দুটো জ্বলে? না না, এটা সোয়াব? তো আচ্ছা আচ্ছা, এত সাজানোর কারণ কি সাইকেলটাকে? এগুলো লাইটে পড়েছিল তো লাগালাম। আচ্ছা, এই লাইটটা পেপার দিলেন কেন? এটা শো। ওটাও শো? আচ্ছা, একটা বড় বড় ব্যাগটা নিয়ে গেছে। पूरी शाला पड़ যাচ্ছিল गजब बेइज्जती है। পড়ে যাচ্ছিলাম, ধরে রাখেছি। কাকার অনেক কিছুই আছে দেখো, তোমরা দেখতে পাবে। এখানে ব্যারেল লাগানো আছে। কাকা একটু দেখান, আমরা একটু দেখতে চাই আপনার ঝোলাতে কি কি আছে। কাকার নামটা আরেকবার বলেন কাকা। হ্যাঁ, আপনার নামটা? আনন্দ সিংহ। আনন্দ সিংহ। দাদা, এই যে সব ফটো কাটা এগুলোর মধ্যে কি রাখেন আপনি? ওপরে কেন ক্যারি ব্যাগ? কি করেন ক্যারি ব্যাগ? হ্যাঁ, কি করেন? এটা লাগে। লাগে। আর কোনো কি ব্যবসা আছে না? মানে এটা শুধু পাপড় বিক্রি হয় নাকি আর অন্য? আমার আগে কটকটি রুটি, পাপড়, কটকটি, রুটি, বিস্কুট। বিস্কুট। তো ঠিক আছে, তো কাকার কাছ দিয়ে কিছু কিনবেন আপনারা সবাই। কাকা এখনো চলে যায়নি তো? কাকা আজকে কোথায় নেমন্তন্ন আছে? আচ্ছা, হ্যাঁ, ওরা আমাদের গ্রামে। আপনাদের গ্রামে? তা আমি শুনেছি কাকা আপনি নাকি প্রত্যেকটা অনুষ্ঠান বাড়িতে এক্সপ্লোর করেন না? বিয়ে বাড়ি মাল দিই। আচ্ছা আচ্ছা, মাল দেন? কি সেই ডালা ডালটা দেন? ডালা ডালা ডালা, আচ্ছা আচ্ছা। তো প্রত্যেকটা অনুষ্ঠান বাড়িতে, প্রায় লোকের অনুষ্ঠান বাড়িতে আপনি কাকাকে দেখবেন। তো কাকা এমনি মানে কি আপনাকে ইনভাইট করে সবাই?
কাকার জামা কাপড় কিন্তু সবই ব্র্যান্ডেড। এটা হচ্ছে সাফারি। কাকা এটা সাফারি বলে তো? সাফারি ব্লেজার। আচ্ছা, সাফারি ব্লেজার। তো সাইকেল নিয়ে থাকলেও প্রত্যেকটা মানুষের একটা একটা স্বপ্ন থাকে। আমরা এর আগেও দেখেছি বাদাম কাকা, তারপরে আমাদের রানুদি। তো এই কাকারও একটা স্বপ্ন আছে, একটা শখ আছে। কাকার জামায় কি লেখা আছে পড়তে পারিনি, ইটস নট অ্যাজ ডেঞ্জারাস। তারপর কাকা একটা হাতটা সরান দেখে নি জামায় কি লেখা আছে, বিলিভ মি। মানে কাকা এটা কি আপনি মানে কি গেঞ্জিটাও কিনেছেন যে বিশ্বাসযোগ্য মানুষ? আচ্ছা আচ্ছা, নট অ্যাজ ডেঞ্জারাস মানে এটা বিপজ্জনক নয়, আমাকে বিশ্বাস করুন, এরকম একটা কিছু। কাকার ভুরুগুলো কালো করলে বোধহয় ভালো লাগতো নাকি কাকা? কাল করবো। কালো করবেন না? ঠিক আছে। এমনি ঘুরতে কোথায় কোথায় যাওয়া হয়েছে কাকা? হ্যাঁ? ঘুরতে গিয়েছেন কোথাও? ঘুরতে ওই গ্রামে যাই, রুটি বেশি। রুটি বেচতে? আচ্ছা আচ্ছা, গ্রামে যান। বিস্কুট বিস্কুট। আচ্ছা, আপনার গ্রামটা কোন জায়গায় বলতে পারবেন? হ্যাঁ? গ্রামটা কোন? রওনাপুর স্কুল বাড়ি। রঘুনাথপুর স্কুল বাড়ি। আচ্ছা, ওই হংকং পার্কের ওই দিকটা? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। রওনাপুর স্কুল বাড়ি, মালাখালা, ময়লাখোলা, তার বাহাত্তরে। 72-এ। আচ্ছা, কাকা আপনার একটা খরিদ্দার এসছে, দেখেন কি কিনবে, কি কিনবে জিজ্ঞেস করেন। পাপড়, পাপড় নেবে। কাকাকে নাকি একটু ভেমরুলে কামড়িয়েছিল এক সময়, কোন এক সময় আমি শুনেছি। হ্যাঁ, রুটি বেশি গেলাম। রুটি বেচতে গিয়ে ভেমরুলে কামড়িয়েছিল, অনেকগুলো ভেমরুল। তা আপনি কোন জায়গাটা? দেবুকে। দেবুগে। আচ্ছা আচ্ছা ধরে কামিয়ে দে। জায়গাটা কামিয়ে। আচ্ছা কামিয়ে এবার বতান নিয়ে গেলাম ভাই। যে ভাইটা মারা গেছে। আচ্ছা, আপনার একটা ভাই মারা গেছে, এই ভাইটা বতান নিয়ে। বরতলায় নিয়ে গেছিলেন হসপিটালে? বাঁচিয়ে। আচ্ছা আচ্ছা, বাঁচিয়ে দিয়েছে? তাহলে হসপিটালটা ভালো নাকি? আচ্ছা আচ্ছা। তো বাবুসোনা বলছে, বাবুসোনা পাপড়টা কিনেছে, তো বাবুসোনা বলছে পাপড়ের মধ্যে চুল, কিন্তু কি করবো বলুন, দেখুন এইসব গরিব মানুষদের কাছ দিয়ে কিছু অন্তত কেনা উচিত। দেখতেই পাচ্ছেন কিরকমভাবে জীবন ধারণ করতে হবে, ধারণ করে। তো এটা আমাদের বাচ্চা। বাবুসোনা বাইকটা পালিশ লাগিয়ে চলে গেল, আর বাচ্চা নেক্সট স্টেপ করবে। তো বাচ্চা মুখটা তোলো। আচ্ছা, তোমার নাম বলে দাও ইউটিউবে। হ্যাঁ, হাই করে দাও, এটা হাই করে দাও। তুই যা খিস্তি মারছিস না, সব ইউটিউবে তুলবো, বুঝলি? ঠিক আছে, অসুবিধা নেই। দে। বলছি যাবো, তুমি আগিয়ে যাও, আগিয়ে যাওয়ার সময় অনেকেই বলো না, আগিয়ে যাও, তুমি ভিডিও করো। তো কাকা কি বলছে শুনে না। তা কাকা কি চলে যাচ্ছেন? তো কাকা ইনভাইট খেতে চলে যাচ্ছে। তো টাটা কাকা, একটু হাই করে দেন। ঠিক আছে। না না, তুই বল, গানটা কর দেখি। চেনু একটা গান করবে। চেনুর হাসিটা দেখো। কই চেনু, গানটা করো, আমরা শুনতে চাই। ঠিক আছে চেনু, মনোযোগ দিয়ে আমার বাইকটাকে সার্ভিস করবে। দেখি কোনো একটা জায়গায় কাদা পেলে হয়, চেনু চেনেক্স গিরি ঘুচিয়ে দেবো। বাচ্চা, তোমার নামটা বলে দাও, আমরা জানি না তোমাদের নাম। তোমার নাম? তোমার নাম বাচ্চা? আচ্ছা, কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক দেবো না আমি এখানে, ডাইরেক্ট পাবলিশ হবে। বলছি আমার নাম বাচ্চা। বাচ্চা, তোমার নাম কি? নেই বাচ্চা, কি সব খাচ্ছে দেখো। তো আমাদের মধ্যে এসে হাজির হয়েছে তোমাদের বিরু। বিরু ভাই, হ্যাঁ বিরু ভাই লেজেন্ড, হংকং পার্ক দেখেছে বিরু ভাই, সবাই পাবলিশ পেয়ে গেছে। তো ফিডব্যাক দিও, ভালো ফিডব্যাক দিও হংকং পার্কের। হংকং পার্কের ভালো ফিডব্যাক দিও তোমরা। তো চেনো কি বলছিল বিরু ভাইকে নিয়ে? কিছু একটা শুনে নেবো। চেনো গার্লফ্রেন্ডকে নিয়ে কবে যাবে হংকং এ? ওই তো বলেছে যে বিটু ভাই মাল নিয়ে যাবে হংকং পার্কে। মাল নিয়ে কি? মাল মানে কি? মেয়েটা কি অসম্মান করছো তুমি? গার্লফ্রেন্ড নিয়ে যাবে বলো? হ্যাঁ, ঘুরতে যাবে, তাই কি উল্টো পাল্টা বলছো কেন? মাল নিয়ে যাবে, মাল নেই। হ্যাঁ, তোমার চড়াবো বলছো, তোমার চড়াবো। মেয়েদেরকে সম্মান করতে শেখো। হ্যাঁ বিরু ভাই, কি বলছো? হ্যাঁ, যেতে হবে। তো আমি চেনুর কাছে, না না, আমি চেনুর কাছে শুনে নেই। চেনু একটু আইডিয়া দিয়ে দাও। চেনে এমনি একটু লগরি মানুষ, আমার মতনই।
তো চেনেক্সের একটা গল্প আছে। আমি একদিন ঘরে বাথরুমে ছিলাম, তো আমাদের বাড়ি ঘরটা তোমাদের দেখায়নি, খুবই গরিব মানুষ আমরা। তো গরু ঠরু ছিল, গোবর রাখা ছিল, তো চেনু গোবরে পা দিয়েই বলছে, আমি জিজ্ঞাসা করছি বাথরুম দিয়ে যে কে এসছে, কে? মা বলছে একজন কেউ এসছে। তো চেনু কোনো আওয়াজ না করে অন্ধকার দিয়ে বলছে যে মাই নেম ইজ চেনেক্স। কি বলেছিলে? চেনেক্স। চেনেক্সের হাসিটা দেখো, একটু একটু হাসিটা দেখাও। তো চেনেক্স, সেই থেকে আমরা চেনেক্স চেনু বলে ডাকি। আসল নাম হচ্ছে কি ভাই? আমির আলী। আমির আলী কি? দাস। না বলো না, ইয়ার কি মাছ না। আমির মন্ডল। আমির মন্ডল। তো আমির আলী মন্ডল অ্যাকচুয়ালি। আমির মন্ডল। আমির মন্ডল করে শুধু গন্ডগোল, ঘোড়াই গন্ডগোল। আচ্ছা, তো চেনু কি একটা গান করছিল, আমরা আরেকবার শুনে নেবো। নো, কি কি গান, কি কিসের পোতা নাকি? তো চেনু, তোমার কাছ থেকে কিছু শোনার আছে ওই কাকা সম্পর্কে, তুমি কিছু বলো একটু নাকি? না, আমি যে চেনু বললো যেটা আমি তোমাদেরকে বলি, তো হচ্ছে গিয়ে ওই কাকা নাকি মানে নেমন্তন্ন বাড়িতে উইদাউট ইনভিটেশন, মানে নেমন্তন্ন ছাড়াই বিয়ে বাড়ি খেতে চলে যায়। গরিব মানুষ কি করবে, অসহায়। তো বাদাম কাকার মতন আমাদের বসিরহাটের নেমন্তন্ন কাকা, তোমরা দেখি কতটা ফেমাস করো। আমরা থাম্বনেলও তাই দেবো যে বসিরহাটের নেমন্তন্ন কাকা। তো এই ভিডিও ক্লিপটা আলাদা আসবে, এখান থেকে আমার বাইক সার্ভিসটা সাথে অ্যাড করে দেবো। মানে যেভাবেই শ্যুট হচ্ছে সেইভাবেই পরপর পেয়ে যাবে স্টেপ বাই স্টেপ। তো এখানে অলরেডি কাজ চলছে, অনেক রকমের কাজ হয় আর প্রচুর কাজ থাকে দিনে। আরও ছেলেগুলো আছে, তো তোমরা দেখতে পাচ্ছ বিরু ভাই কী সব করছে, দাঁতের নখ হাতে হাত দিয়ে নখ খাচ্ছে। তো নেমন্তন্ন কাকা সম্পর্কে আরো কিছু শুনে নেবো আমাদের বাবুসোনার কাছ দিয়ে। আমি কিছু জানি না ভাই। হ্যাঁ, তা কিছু অন্তত বলো। আমি কিছু জানি না, বিনা নেমন্তন্নে সব জায়গায় খাই সেটাই জানি। আচ্ছা, আপনারা বাদাম কাকার মতন ওনাকে ফেমাস করুন। ওই বাদাম কাকার মতন হতে চায়। ও তার মানে উনিও বাদাম কাকার মতন হতে চায়। হ্যাঁ, উনি বাদাম কাকার মতনই হতে চায়। তা বাদাম কাকার মতন হতে চায়, আবার বলবে না তো যে ওরা সব পয়সা ইনকাম করছে, আমাদেরকে দাও কিছু। তো চেনু বাইকটা অলরেডি ধোয়া কমপ্লিট, অনেকক্ষণ ধরে ধুয়েছে খাটনি করে। তো যতই হাসি মজা ঠাট্টা করি না কেন, চেনু কিন্তু বাইকটা কিন্তু দারুণভাবে ধুয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। কিন্তু এখন অনেক জায়গায় কাদা লেগে আছে, সাদা মনে নেই কো কাদা। তো মেন মিস্ত্রি আমার গাড়িটা ছেড়ে কি সব করতে চলে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। ধুলো, এটা কোন গাড়ির? কোন গাড়ির এটা? এইটা এটা কোন গাড়ির? ও, তার মানে বাচ্চার গাড়ির। তো কিভাবে করছে তোমাদের কাজটা পুরোটা দেখায়। স্পেসটা খুবই কম, তবুও কাজটা ভালো হয় বলে আমরা আছি। চেনো মিস্ত্রি, এটা তুমি কি করছো? ধূমপান কেন করছো? না, অ্যাকচুয়ালি এটা করে তুমি কি পাও? আর কি কি মানে কি একটু স্বস্তি পাও নাকি ব্রেন্ডে? আমি শুনেছি না বিড়ি একটা স্বর্গের সিঁড়ি। না না, চায়ে রক্ত দিতে বল, আপেল কিনে শরীর দুর্বল। ও মাই গড, বাচ্চা কি বলছে? চেনুকে নাড়লে বেশ রসিক রসিক কথা শুনতে পাবা, কিন্তু চেনু ছেলেটা একটু গরিব। বিড়িটা আমার আব্বা দেখলেই রেগে যাবে। ছেলে বিড়ি খাচ্ছে, দরকার নেই, আপাতত এই ভিডিওটা বন্ধ করো। এই সবই পাবলিশ হবে কিন্তু মাথায় রেখো। তো মুডটা অফ ছিল, এরা খুবই ভালো মুড করে দিল। তো দেন চলো, ব্লগ করতে যে এত ভালো লাগে। এই দেখো তোমাদের মধ্যে চলে এসেছে আমাদের মধ্যে মোল্লা ভাই। মোল্লা ভাই কি বলছে শোনো তোমরা। মোল্লা ভাই লরি আসবে এখানে একটা লরি। লরি কি কিসে? লরি লরি। লরি আঁকবা? আচ্ছা আচ্ছা, ট্যাটু লরি করবে। কোন জায়গায় করবে একটু দেখাও। এখানে লরি আঁকবে, আর এই পাশে কি করবা? এখানে এখানে একটা বাইক আসবে। এখানে একটা বাইক। আচ্ছা, তো হিমেশ তো আজকে নেই। হ্যাঁ? হিমেশ তো আজকে নেই। কি হচ্ছে সামনে থেকে এদিকে? এদিকে দেখি লাইভ হচ্ছে। না, কিন্তু ভিডিও। যাই পারি। ঠিক আছে মোল্লা ভাই, এসো। স্পিড করতে হবে না, তুই তোর মতন কর। চেনু খুবই গরিবের একটা ছেলে, খুব দুঃখে কষ্টের জীবন। হাসি মজার মধ্যেও কিন্তু প্রচণ্ড দুঃখ লুকিয়ে আছে চেনুর মধ্যে। চেনু ছেলেটা খাটছে এমনি এমনি না। আর তারপরে কথা হচ্ছে আমাদের পক্ষীরাজটাকে সাজাচ্ছে গাড়ি। চেনু দেখ এই জায়গাটা এরকম হলো কেন, দেখো বেড়ে কয়েল পড়েছে এই জায়গাটা। চেনুর অভিজ্ঞতা কিন্তু দারুণ। চেনু বলেই দিল যে এই জায়গাটা ব্রেক অয়েল পড়েছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। তো চেনু এই জায়গাটা ঠিক করা যায় কিভাবে? ওটা সরিয়ে রং করতে হবে। রং করে আবার বসিয়ে দিতে হবে, তাই তো? রং ঠিক আছে তো রং।
এই স্প্রেটা কি আছে? কি মারছো এটা? আচ্ছা, এটা কেন মারছো? আচ্ছা আচ্ছা, তার মানে আমার যেসব জায়গাগুলো জং পড়েছে সেসব জায়গাগুলো তুমি মেরে দিচ্ছ, তাই তো? ওকে। তো এই হচ্ছে আমাদের দাদু, যাকে তোমরা আগেও দেখেছো। দাদুর জন্য একটা মেয়ে দেখে দিও। ঠিক আছে, 4টে মাল দিয়ে দাও, কটা নেবো? কটা? 4টে মাল আছে, আচ্ছা আর কটা নেবো? আচ্ছা ঠিক আছে, টাটা। তো গাড়িতে অয়েল মারা কমপ্লিট, তো এবার পালিশ হচ্ছে, মানে একটা ছোট কাপড় দিয়ে পরিষ্কার হবে, তো পালিশ করবে, তো দেখে নাও। চলো সব চেনো দিমাগে তাক লাগাচ্ছে, দেখো আবার। এটা কিসের জন্য? তো বিরুর গোপটা নেই, বিরু শুধু মুড়া তো গোপটা ফাঁকা, তো বীরেন্দ্রনাথ সরকার। তো বিরু ভাই, নাও আজকের ভিডিও এখানেই শেষ। সকাল থেকে খাইনি, চান করিনি, মাথা ঘুরছে, মনে হচ্ছে না নেশা হয়ে গেছে। ঠিক আছে, আজকে বাই, এখানেই শেষ।